মামলায় হারার কথা আসছে কেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফের জন্য নাটকের 909তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সাগরকে বাইরে থেকে বের করে দিলেও সাগর মনির পিছু ছাড়বে না, এবং সাগর মনির বিয়ের ব্যাপারটি মেনে নিতে পারবে না, এবং সাগর মনে মনে ভাববে যেভাবেই হোক মনির উপর আমার এই প্রতিশোধ নিতেই হবে, আর এর জন্য যেটা করা দরকার আমার সেটাই করতে হবে। যদি মনির সাথে আমার নাটক করতে হয় তাহলে আমার নাটকই করতে হবে। এইসব চিন্তা করে সাগরকে দেখা যাবে সে মনিকে ফোন দিবে, এবং মনি যখন ফোনটি রিসিভ করবে তখন সাগর বলবে, মনি আমি তোমার সত্যিকারের প্রেমিক, আর এর জন্যই আমি এখনও তোমার জন্য ওয়েট করে আছি। তুমি প্লিজ আমার কাছে চলে আসো, আমি সারা জীবন এভাবে তোমার জন্য ওয়েট করে থাকবো, তুমি প্লিজ না বলো না। তখন মনি বলবে, আপনি চুপ করেন, আপনার এ ধরনের কোনো পাগলামির দামই আমার কাছে নেই। আর এই কথা শুনে সাগর বলবে, মনি তোমার বিয়ে হতে না হতেই তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো, তুমি তো আগে এরকম ছিলে না, তাহলে এখন কেন এরকম হয়ে গেছো? তখন মনি বলবে, ও আচ্ছা তাই বুঝি, বিয়ের আগে কি আপনার সাথে মুখে মধু লাগিয়ে কথা বলতাম, আর এখন মধু লাগিয়ে কথা বলছি না বিধায় আপনি এইসব কথা বলছেন? আর এইসব কথা শুনে সাগর খুব ভালো করে বুঝতে পারবে যে মনির সাথে যতই সাগর নাটক করে না কেন ব্যাপারটি মনি বুঝতে পারবে, আর এগুলো বুঝে সাগরকে দেখা যাবে সে ফোনটি রেখে দিবে। আর অন্যদিকে এবার শরাফত সাহেবকে দেখা যাবে সে চেয়ারম্যান স্যারের কথা অনুযায়ী রুনাকে বিয়ের প্রস্তাব দেবার জন্য একটা রেস্টুরেন্টে ডিনার করার জন্য অফার করবে, আর এই অফারে রাজিও হয়ে যাবে রুনা ম্যাম। এবং এক পর্যায়ে শরাফত সাহেব এবং রুনা ম্যাম যখন রেস্টুরেন্টে বসে ডিনার করতে থাকবে তখন চেয়ারম্যান স্যারকে দেখা যাবে সে লুকিয়ে লুকিয়ে সকল ঘটনাগুলো সে ভিডিও রেকর্ড করতে থাকবে, কারণ এগুলো চেয়ারম্যান স্যারের কাজে আসবে। আর অন্যদিকে মনিকে দেখা যাবে বিয়ের পর মনি ওই বাড়ির প্রত্যেকটি মেম্বারের সাথে খুব ভালোভাবেই ব্যবহার করে সবার মন জয় করতে ট্রাই করবে, কিন্তু ওখানে সবথেকে বড় শত্রু হবে রুনা ম্যাম। রুনা ম্যাম কিছুতেই মনিকে সাদরে গ্রহণ করে নিতে পারবে না। মনিকে আগে যেভাবে কাজের লোক হিসেবে দেখতো এখনও তার থেকে নিকৃষ্ট অবস্থায় দেখবে, কারণ রুনা ম্যাম মনে মনে ভাববে যে এই মনি আমার ছেলেকে একটা চাপের মধ্যে ফেলেই বিয়ে করেছে, সুতরাং ওকে আমি কিছুতেই মেনে নিবে না, ওকে আমি এমন চাপ দিব যার কারণে ও নিজে থেকে এই বাড়ি থেকে পালাবে। এইসব ভাবতে দেখা যাবে রুনা ম্যামকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফের জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।